আত্মঘাতী তরুণীর পরিবারের অভিযোগের ভিত্তিতে গ্রেফতার আসর কেন্দ্রীয় কার্যবাহী সদস্য উপম দাস মহানগরীর ছয়গাঁও পুলিশ মাঝরাতে গ্রেফতার করে উপম দাসকে অভিযোগ ছয়গাঁওয়ের বাংকা কাটায় এক তরুণী প্রেমে প্রতারিত হয়ে আত্মহত্যা করেন গুয়াহাটির একটি বেসরকারি হাসপাতালে নার্স ছিলেন তরুণী পরিবারের অভিযোগ নিজের শরীরে বিষ ইনজেকশন নিয়ে আত্মহত্যা করেন তিনি পারিবারিক সূত্রের খবর দু ষোলো সালে আসু নেতা উপম দাসের সঙ্গে তরুণীর রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল তরুণীর আত্মহত্যার পর পরিবারের পক্ষে অভিযোগ দায় কৰা হৈছিল এটাই কাটৰ অনুৰোধ আমাৰ ভনীক আমাক ন্যায় লাগে আৰু তাৰ পুলিচ প্ৰশাসনেকেই হওক আমাৰ মাননীয় মুখ্যমন্ত্ৰী হিমন্ত বিশ্ব শৰ্মা ডাঙৰীয়াকেই হওক এটাই অনুৰোধ এই যে চৰিত্ৰৰ লোকবিলাকক সিহঁতক গুচিত শাস্তি দিব লাগে আৰু যাতে কোনো ছোৱালী কোনো ভায়েকে এনেকুৱা ভনীক ঘেৰুৱাৰ দুখ নাপায় এই চৰিত্ৰবিলাক উদঙাই ইহঁতৰ কঠোৰৰ পৰা কঠোৰতম এনেকুৱা শাস্তি দিব লাগে যাতে এশ জৰে ভাবিব লাগে যে এই কাম কৰিলে এনেকুৱা শাস্তি হয়